তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলেও ভালো আছে, সুস্থ আছে। সুপর্ণার চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা ভিডিওতে অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আমি ইউটিউবে অনেককেই দেখেছি সিজনিং চ্যালেঞ্জ করতে, হ্যাচু হ্যাচু হ্যাচু, বুঝতে পেরেছো? এটা দিয়ে নাকে সর্দি হওয়ার আগে যেমন নাকে শিশি শিশি করে আর হ্যাচি হ্যাচি হয়, সেই হ্যাচি হ্যাচি করবো। তো ঠিক আছে, তো আমার কাছে যেটা মনে হলো আমি সেটা বললাম। যাই হোক, তো ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর আমি একটা নিয়েছি, দেখতে পাচ্ছ কি সুন্দর। এটা নিয়েছি আমি একদম, দেখতে পাচ্ছ সরু মতো একটা কাঠি, তো কাঠিটা রং করা। যাই হোক, আর একটা নিয়েছি পেপার, কাগজকে এরকম মুড়িয়ে নিয়েছি। তো দেখা যাক আমার আদৌ হাঁচি হয় কি না হয় সেটা আমি বলতে পারবো না। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমার এটা দেখেই হাঁচি পেয়ে যাচ্ছে আগে থেকে। আমি নিয়ে নিয়েছি, প্রথমে এটা দিয়ে ট্রাই করছি, তারপর এটা দিয়ে। ঠিক আছে, আমার এইটা দেখে অনেক সময় মনে পড়ে গেল, আমরা যখন পড়তে বসতাম আমি আর আমার বোন, তো আমরা এরকম একটা কাঠি দিতাম, ঝাঁটার কাঠি বা ঝাঁটার শলা বলো, নতুন কাঁচা যে ঝাঁটার শলাগুলো ছিঁড়ে নিয়ে এরকম নাকের মধ্যে দিয়ে ফুসফুস দিতাম। দারুণ লাগে। তো এখন অব্দি হচ্ছে হলো না, দেখা যাক। চোখে জলও বেরিয়ে গেছে, তো কিরকম লাগে জানো। যাই হোক, আবার ট্রাই করা যায়। দুটো আমার নাকে না কটা দিতে পারে আমি সেটাই দেখবো। ব্যাপারটা আমার হচ্ছে না। মাই গড, সে ছোটবেলার কথাটা মনে পড়ে গেল, সত্যি সত্যি একদম তাজা তাজা। তো এটা নাকের জন্য আটকে যাচ্ছে, তো নাকটা বাকি দাও। এটা একদমই পাগলামো ভিডিও, তোমরা যদি কেউ মনে করে থাকো তো তাদের বলবো একবার করে দেখো, দারুণ মজা, সত্যি দারুণ মজা। একদম পুরো ছোট ছোট বেলার স্মৃতিগুলো মনে পড়ে যাবে। যাই হোক, এটা দিয়ে দেখি কি হবে। মনে হচ্ছে তবে নাক পরিষ্কার করছি। এটা দিয়ে হচ্ছে। যাই হোক, চার হচ্ছে, দুবার হলো আর হলো এটা। চোখে জল বেরোচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না। চোখে জল বেরিয়ে গেছে। Oh my God, চোখে জল বেরিয়ে যাচ্ছে। তো তোমরা আমাদের ছোটবেলার একটা ছেলে মানুষই, এটা তোমাদের শুধু মজা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। ঠিক আছে, কোনো বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? আর যদি ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। কটা দিয়েছি আমি নিজেও জানি না। দেখতে পাচ্ছ ওই চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে, এটা জল শুকিয়ে গেছে। তো আর বেশি হাঁচি দিলে আমার মাথা ভার হয়ে গেছে অবশ্যই, আর আর হবে না। তো এই কটাই, আর এর বেশি করতে গেলে আমার মাথা এখন ভার হয়ে গেছে, দাগ বন্ধ হয়ে গেছে, এর একটা বন্ধই হয়ে গেছে। তো যাই হোক,
তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দেবে, আর যদি খুব ভালো লাগে তাহলে কমেন্ট করে দেবে, আর তোমাদের আর সকলের সাথে আমার ভিডিওটা শেয়ার করবে। আর তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।